ওয়েলকাম ব্যাক নিউ ভিডিও। তো আজকের ভিডিওটা একটুখানি ভিন্ন ধরনের হতে চলেছে। আমি জানি এতদিন আমি ভিডিও দিইনি, অ্যাকচুয়ালি ইচ্ছা করেই দিইনি, ভালো লাগছিল না আমার এখানে যে আমি আসবো বা কোথায় এসছি সেই জায়গাটা বা কী করতে এসছি আর এত রাত্রে এখানে টেন্টের মধ্যে কি করছি টোটাল জিনিসটাই জানাবো। রাত 10টা কাছাকাছি বাজে, একটু পরে হয়তো ঝোড়ো হাওয়ার সাথে হালকা পাতলা বৃষ্টিও হতে পারে, আই ডোন্ট নো। ডিসাইডেড সব জিনিসপত্র এখনো পর্যন্ত ছড়ানো ছিটানো আছে। তো বৃষ্টি আপাতত চলে এসছে প্রায়, তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে এই যে বৃষ্টির ফোঁটাগুলো আমাদের টেন্টের গায়ে লেগে লেগে আছে। রাত্রের খাবার তো ফাইনালি রেডি হয়ে গেল আমার রাতের খাবার। নাইস। তো আমরা লেকের এই সাইডে দাঁড়িয়ে আছি, ওই সাইডের আলোগুলো অত্যন্ত সুন্দর অপূর্ব এক মনোরম দৃশ্য আমাদেরকে উপভোগ করাচ্ছে, কিন্তু ঠান্ডাও প্রচণ্ড পড়েছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছ একটা, ওটা কিন্তু একটা ছোটোখাটো একটা সিটি বলতে পারো। আর আমরা এখন আছি দার্জিলিংয়ের মিরিক শহরের লেকের উল্টো সাইডে। হাতে একটা ছোট একটা লণ্ঠন নিয়ে আমি বেরিয়ে পড়েছি, টেন্টের সাইড দিয়ে একটু ঘোরাঘুরি করছি। আজকের দিনটা পুরোপুরি অত্যন্ত খাটনিবহুল একটা দিন গিয়েছে, তো সেই কারণে আর বেশি ঘুরতে চাই না। ঠান্ডাও পড়েছে। আমাদের এই যে টেন্ট দেখতে পাচ্ছ কিনা জানি না, ওইখানে আছে, এখন আলো বন্ধ আছে টেন্টের ভেতরে। অনুভূতিটা একটু নতুন, যেহেতু আগে পরে কোনোদিন এরকমভাবে আউটডোরে থাকিনি এরকম টেন্ট করে। তো জীবনে এই প্রথমবার বলতে পারো এরকমভাবে টেন্ট করে এখানে রয়েছি। একদিক দিয়ে মজাও হচ্ছে, একদিক দিয়ে একটা রোমাঞ্চকর অনুভূতি হচ্ছে মনের ভেতর দিয়ে, আবার আরেক দিক দিকে একটু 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 ভয়ও করছে। ঠিক আছে, আমি জানি না কেন এরকম আউটডোরে এরকমভাবে আশেপাশের থেকে স্বাভাবিক এটা আসাটা, অনেক ধরনের আওয়াজ আসছে যেগুলো একটু হন্টেড টাইপেরও বলা যেতে পারে, কিন্তু সেগুলো স্বাভাবিক, পোকামাকড় বা অনেক জীবজন্তু থাকতে পারে। আর রোমাঞ্চকর ব্যাপারটা বলতে গেলে পরে জীবনে যে কোনো দিন জীবনে যে কোনো জিনিস প্রথমবার যখনই তুমি করবে বা করতে যাবে, সেটা একটা রোমাঞ্চকর অনুভূতি থেকে যায় সারা লাইফের জন্য। ঠিক আছে, তো রীতিমতো আমি এখন শুয়ে পড়েছি, সব কিছু গোছানো হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখন চেষ্টা করব আজকে ভিডিওটা এডিটিং করে রাত্রেই দেওয়ার। সারাদিনের খাটাখাটনি অনেক হয়ে গেছে, তো সেই কারণে একটু রেস্টেরও প্রয়োজন আছে। আবার কালকে সকালে উঠতে হবে, উঠে আবার কিছু ব্রেকফাস্ট করে আবার অন্য জায়গায় যেতে হবে। তো গুড নাইট, শুভরাত্রি। ভিডিওটা শুয়ে শুয়ে এডিটিং করছিলাম, হট করে সাইড থেকে একটা ভিন্ন ধরনের একটা আওয়াজ আসছে। বুঝতে পারছি না জিনিসটা কি, কোনো বন্য জন্তু নাকি অন্য কিছু। ও তো শুয়েই পড়েছে এই সাইডে, ঘুমিয়ে গেছে আই থিঙ্ক, ও শুনতে পারিনি বিষয়টা। আমি এডিটিং করছিলাম ভিডিওটা আজকে দেওয়ার জন্য, জানি না এবার আজকে দেওয়া হবে কিনা, নেটওয়ার্কের অবস্থা কীরকম এখানে আমি জানি না। ভাই ওই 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 ওট ওট একটু নে, ওট ওট। ওই বাড়িতে কিছু একটা আওয়াজ আসছে, বুঝলি তো? হ্যাঁ, ওট ওট ওট। কিছু তো একটা আওয়াজ আসছে। এডিটিং করছিলাম ভিডিওটা, তারই মধ্যে হট করে বাড়ি থেকে একটা ভিন্ন ধরনের আওয়াজ আমি উপলব্ধি করি। এইবার তো গাইজ একটু ভয় ভয় লাগছে।
যাই হোক, অসুবিধা নেই, আমি আবার পুনরায় এডিটিং করতে বসবো, করে আজকেই তোমাদেরকে ভিডিওটা দেওয়ার আমি ট্রাই করছি। গুড নাইট।